আজকে আমি দেখাবো কিভাবে আপনার মেশিনের সুই খুলতে হয়, লাগাতে হয়। তো মেশিনটা আমি অন করলাম। এখন আমি সুইটা কিভাবে লাগাতে হয় ওটা দেখাবো। আপনারা ছোট একটা স্ক্রু ড্রাইভার রাখবেন, সাথে বড় একটা রাখবেন। ছোট দিয়ে সবসময় কাজ করতে হয়, নাহলে এগুলোর প্যাচ কেটে যায়। যে সুইটা লাগালাম, এখন আমি দেখাবো কিভাবে খুলতে হয়। এখন দেখাবো খুলে লাগানো। সবসময় ছোট একটা স্ক্রু ড্রাইভার আপনার হাতের কাছে রাখবেন। এরকম সাইজের ছোট একটা স্ক্রু ড্রাইভার সবসময় আপনারা রাখবেন, হাতের কাছে রাখবেন। কার্টের মেশিনের জন্য আপনার বড় স্ক্রু ড্রাইভার এগুলো প্রয়োজন পড়ে। এখন আমি দেখাবো কিভাবে মেশিনে সুই লাগাতে হয়। সামনের এই প্লেন সাইডটা সবসময় সামনে দিবেন, আর এই কাটা সাইডটা ভিতরে রাখবেন, ফলো করবেন। এভাবে ধরে এখন আপনি ডান হাত দিয়ে এটা লাগবে। লাগানোর সময় একটু সাবধান দেখে লাগাবেন, এটা একটু পরপর স্লিপ কাটে হাতের মধ্যে, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ছোটা দিয়ে যদি টাইট ভালো মতো না হয় বুঝতে পারবেন, এক্ষেত্রে বড় স্ক্রু ড্রাইভার কাজে লাগাবেন। আপনারা যদি সুইটা ভালো মতো না লাগান, ওই ক্ষেত্রে দেখা যাবে কি আপনার সেলাই ভালো হচ্ছে না। সুই লাগানোর উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। সুই যদি ভালো মতো লাগানো না হয়, আপনার সেলাই খারাপ উঠবে। পরপর আমি সেলাই, কারো কোনো বিষয়ে জানার দরকার থাকলে আপনারা আমাকে ইনবক্সে জানাতে পারেন, মেসেজ। আমি আপনাদের সব ব্যাপারে সাহায্য করব। আমার এখন সুইটা লাগানো শেষ। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।